সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 7:30 বাজে। তো আমি করলা কাটলাম আজকে, তো করলা ওঠানি মোটামুটি শেষের দিকে। তো আজকে মঙ্গলবার, আমাদের এখানে সাপ্তাহিক হাট আছে। তো আমি আজকে করলা উঠে আজকে মোটামুটি শেষ দিব আর কি। তো সামনে কাজ বেজে যাবো গা, তো আপনার করলা বিক্রি করা যাবে না, তার সময় পাব না করলা উঠে ফেলি। বললাম যে আজকে নিয়ে যাই সব কিটি, তো চলেন যাই আমাদের করলা খেতে। আজকের শেষ করলা ওঠানো, হয়তো কাজের পরে আবার আসতে পারে কিছু। তবে গাছটা মোটামুটি বৃষ্টি হওয়ার পরে গাছটি একটু তরতা যাইছে, যাই কিছু কিছু আসতেছে আবার। তো চলেন, তো ফুজার মা ওই যে সাথে আছে, আমি যাইব। তো সকালবেলায় কুয়াশা আছে, এখন ধানের মধ্যে কুয়াশা লেগে রয়েছে। তোর করলা ক্ষেত প্লাস ঢেঁড়স গাছ আছে, তো আজকে ঢেঁড়স নিম না, ঢেঁড়স বড় হয় তারা দু একদিন দেরি হইব। তো আজকে করলা নিয়ে যাম, 1, 2, 3 এই তিনটা বেড আছে, এই তিনটা বেডের দিকে আজকে উড়াম। এর আগে ওই তিনটা বেডের দিকে উড়াইছি, তো আর তিনটা বেড রয়েছে, এটা 6টা বেড আছে আমাদের জমিতে। তো মা বাড়িতে আছে, মা আইব না, কথা রে নিয়ে রয়েছে ব্যক্তি। হ্যাঁ না, 150 না, ছুটো রয়েছে, একদিন পরে দুই দিন পরে নিলে চলবো। কব নি, যাওয়া যাবো নি। নয়টা বাজে মনে হচ্ছে, 12টা বাজে। বাবার গাবলা তাপ হয়েছে কি,
মাছের হাটে চলে যাবো, তো আমাদের ছোট নদী জল এসেছিল, জলটা শুকিয়ে গেছে, আবার আর এক মাস দেড় মাস পরে আবার ভরপুর হয়ে যাবে নদীর জলে। তিন কেলে এত দিস, আর দুই কেল রয়েছি, দুই কেল গেলাম গা এত বড় ঘুরে যদি গাছ না এটা মিটার কি নাম মিটার না গে রোদ্র মা দুস্তা উঠে দিছি, আমার এক গাবলা লিশু মাছ নিয়ে এসে, এক গাবলা নিয়েছি ইলিশ, তবু না ইলিশ কি খাওয়ান যাইব, কি সাগর ইলিশ গরিব কি ইলিশ আনছ খুবাত না না কাকা তো ইলিশ মাছের কাকা তো ভাই পূজার মারি দুটো খারিয়ে দি বলে বেলা বেলা সিম ঠামু গরিব মানুষ তো কৃষক ভাই আমরা এই করু আর কি করুম ইলিশ নিয়েছে গোরাঙ্গ বড় ইলিশ এই খামু ভাজি খামু মাটি দাজা ফিলিপ আর মাসে দাজা ইলিশ এত বড় বড় ইলিশ টাকা তো খুব তো নিয়ে আইছে ইলিশ মাসে নিয়ে ভাজি মজা লাগবো Thank you.
তুমি দেখি দেখি আনছো সবাই দিবে কয়টা করে দিবে বড় বড় ইলিশ খেয়েছি, ইলিশ মাছ ভাজি নাকি পটল ভাজি আর মটরের ডাল আছে, সব কি নোংরা কইরা অল্প নয় নাকি জলদা সুন্দর ঘরে ঈদ হ
ভালো লাগবো চকটক ঝাল ঝাল কাশন দিয়ে তো মতো মজা আছে নে ইলিশ দেল পটল ভাজি ইলিশ মাছ ভাজি বয় খেয়ে দেয় শুনি সকালে সুস্থ থাকবেন টাটা টাটা।